এখানে লোকটা স্যান্ডেলটি খুলে গাড়ির উপর চড়ে ফোনে কথা বলছিল। তখনই লোকটা হাতুড় নিয়ে এসে ওই লোকটা স্যান্ডেলের উপর দিয়ে একটি লোহা মেরে দেয়। তারপর আবার তার ওই ঠ্যাংরাটা নিয়ে পায়ে লাগার ভান করে ওই লোকটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। এই লোকটা ফোনে কথা বলছিল, তখন এই লোকটার কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর খোরাতে খোরাতে হেঁটে যায়। তখন এই লোকটা বলে, আরে দাঁড়া, তুই শুধু আইফোন নিয়ে যাচ্ছিস, সেই দিকে আয়, আমার এই ওয়ালেটটাও নিয়ে যা। ওই লোকটা তখন যাওয়ার সময় লোকটার এই কথা শুনে আবার এই লোকটার কাছে চলে আসে আর লোকটার ওয়ালেটটা নিয়ে বলে, শুকরিয়া ভাই আপনাকে। তখন লোকটা আবার চলে যাচ্ছিল। এই লোকটা বলে, আরে যা, তুই নিয়ে যা, দেখি কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারিস। তখন এই দোকানদার লোকটা বলে, ভাই ও নেংরা না, আপনি গিয়ে ওর কাছ থেকে সবকিছু নিয়ে আসে। লোকটা বলে, আরে ভাই আপনি কোনো টেনশন নেন না, আমি দেখবো ও ওইভাবে কতদূর পর্যন্ত যেতে পারে। এদিকে লোকটা নেংরাতে নেংরাতে অনেক দূরে চলে আসে। তখন ওই লোকটা এটা দেখে হাসতে লাগে। তখন এই লোকটা তার ঠ্যাংরাটা ফেলে দিয়ে দৌড় দিয়ে ওখান থেকে চলে যায়। এটা দেখে এই লোকটা চমকে যায় আর বলে, আরে পালিয়ে গেল। তখন তার স্যান্ডেলটা পরে দৌড়ে যাওয়ার সময় পা ফসকে পড়ে যায়। এটা দেখে দোকানদার লোকটা দোকান থেকে উঠে এই লোকটার কাছে চলে আসে আর বলে, আরে ভাই আপনার কি হলো? লোকটা বলে, আরে ভাই আমার স্যান্ডেলটা ওখানে মাটির সাথে আটকে গিয়েছে। তারপর ওখান থেকে উঠে স্যান্ডেলের কাছে এসে দেখে স্যান্ডেলের উপর দিয়ে পেরেক মারা।